দুই দফা শক্তিশালী ভূমিকম্পে তুরস্ক ও সিরিয়ায় মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৪,৩০০। এর মাঝে আজ আবারও ৫.৫ মাত্রার ভূকম্পন হয়েছে তুরস্কে। এ পর্যন্ত তুরস্কে ২,৯২১ জন এবং সিরিয়ায় অন্তত ১৫০০-র বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। দুদেশে আহত ছাড়িয়েছে ১৬,৫০০-এর বেশি। অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা থাকায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলছে, নিহতের সংখ্যা ৮ গুণ ছাড়িয়ে যেতে পারে। ৭.৮ মাত্রার ভূমিকম্পের ভয়াবহতা কতটা হতে পারে তা তুরস্ক আর সিরিয়ার ক্ষতিগ্রস্ত অঞ্চলের চিত্র দেখলেই স্পষ্ট হয়ে যায়। যত সময় গড়াচ্ছে বেড়েই চলেছে মরদেহের সারি। সময়ের সাথে পাল্লা দিয়ে চলছে উদ্ধার কাজ। ভূমিকম্পের ২৪ ঘন্টা পেরিয়ে গেছে, এখনও ভবনগুলোর ধ্বংসস্তূপ থেকে ভেসে আসছে বাঁচার জন্য আকুতি। এমন আকুতির কাছে যেন সবাই অসহায়। এরই মধ্যে ধ্বংসস্তূপে আটকা পড়াদের দেখা দিয়েছে পানি আর অক্সিজেনের অভাব। হাজার হাজার ভবন ধসে পড়েছে, কিন্তু সে হিসেবে পর্যাপ্ত সরঞ্জাম নেই। তারপর আবার ভারী তুষারপাত, বৃষ্টি আর অতিরিক্ত ঠান্ডার কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। এদিকে ভূমিকম্পে নিহতের সংখ্যা ৮ গুণ বেশি হতে পারে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। WHO বলছে, বিশেষ করে তুষারপাত আর শীতে গৃহহীনদের অনেকের মৃত্যু হতে পারে। এদিকে মঙ্গলবার সকালে তুরস্কের মধ্যাঞ্চলে ৫.৫ মাত্রার ভূমিকম্প হয়েছে। গোলবাসি শহরের কাছে এই কম্পনের গভীরতা ছিল ১০ কিলোমিটার। এদিকে সিরিয়ায় বিদ্রোহী নিয়ন্ত্রিত রায়েদ আল সালে অঞ্চল থেকে উদ্ধারকারী সংস্থা হোয়াইট হেলমেটস বলছে, ধ্বংসস্তূপে আটকে পড়া জীবিতদের উদ্ধারে তারা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করছে। সোমবার ভোররাতে তুরস্কে ৭.৮ মাত্রার এবং ৯ ঘণ্টা পর আরেকটি স্থানে ৭.৫ মাত্রার ভূমিকম্প হয়। এরপর ১০০টি আফটারশক হয়েছে বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS। ভূমিকম্পের প্রাণহানির ঘটনায় ৭ দিনের শোক ঘোষণা করা হয়েছে তুরস্কে। সাদিয়া ফ্রিন, ইন্ডিপেন্ডেন্ট নিউজ।